আসসালামু আলাইকুম, আমার চ্যানেল কুকিং বাই ইমিতে আপনাদের সবাইকে স্বাগতম। মাত্র একটি ডিম আর ঘরে থাকা খুবই অল্প কিছু উপকরণ দিয়ে আজ খুব মজার একটি বিস্কিটের রেসিপি তৈরি করে দেখাবো। এটা খেতে খুবই মজার এবং মুচমুচে হয়, আর এভাবে যদি একবার বাড়িতে তৈরি করেন আর দোকানেরটা কিনে খেতে ইচ্ছে করবে না, তখন বাসায় তৈরি করবেন। আর এটা কিন্তু নাস্তার জন্য একদম পারফেক্ট। চাইলে তৈরি করে এটাকে বেশ অনেক দিন পর্যন্ত এয়ারটাইট কন্টেনারে ভরে সংরক্ষণ করেও রাখতে পারবেন। আমি আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখানে একটা বড় বলে আমি রুম টেম্পারেচারে থাকা একটা ডিম ভেঙে নিয়েছি আর খুব সামান্য একটু লবণ দিয়েছি। 1/4 কাপ দিয়ে দিচ্ছি পাউডার চিনি। আমি ব্লেন্ডারে দিয়ে চিনিটাকে গুঁড়া করে নিয়েছি। চাইলে কিন্তু এখানে রেগুলার চিনিটাও ইউজ করতে পারেন। পাউডার চিনিটা দিলে এটা খুব দ্রুত মিশে যায়। আমি হ্যান্ড উইস্ক দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি চিনির পরিমাণটা বিস্কিটে একটু কম দিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে 1/2 কাপ পর্যন্ত চিনি ইউজ করতে পারেন। যখন চিনিটা ভালোভাবে মিশে এসেছে, এখন এর সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ সয়াবিন তেল। সয়াবিন তেলের পরিবর্তে চাইলে আপনারা এখানে বাটারও ইউজ করতে পারেন। বাটার দিলে এটা টেস্ট কিন্তু আর অনেক বেশি ভালো আসবে। তেলটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে একটা লেবু নিয়ে নিয়েছি, আর সবচেয়ে ছোট সাইজের যে গ্রেটার হয় সেটা দিয়ে আমি লেবুর ওপরের পাতলা সবুজ খোসাটাকে গ্রেট করে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যেন সাদাটা চলে না আসে, তাহলে কিন্তু সেটা খেতে তিতা লাগবে। উপরে শুধু সবুজ খোসাটা দিলে বিস্কিটে কিন্তু দারুণ একটা ফ্রেশ ফ্লেভারও আসবে, আর এখানে ডিমের কোনো এক্সট্রা গন্ধও আসবে না। এর সাথে 1/2 চা চামচ দিয়ে দিয়েছি বেকিং পাউডার, আর 2 টেবিল চামচ ভরে ভরে দিয়েছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে বিস্কিটটা খেতে আরও অনেক বেশি ভালো লাগবে, তবে হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। আর 1 কাপ দিয়ে দিচ্ছি ময়দা। ময়দার পরিবর্তে চাইলে আপনারা কিন্তু এখানে সাদা আটা দিয়েও বিস্কিটটা তৈরি করে নিতে পারেন। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মেখে আমি একটা ডো তৈরি করে নিব। আর এখানে এক্সট্রা করে 1/2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। মেখে নেওয়ার সময় যদি প্রয়োজন হয় তাহলে অ্যাড করে নিব। সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মেখে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ডোটা খুব বেশি শক্ত বা খুব বেশি নরম হয়নি। আর এই ডোটাকে মেখে নেওয়ার জন্য আমার এখানে 1 কাপ আর 1/4 কাপের মতো ময়দা লেগেছে। এখন এখান থেকে ছোট ছোট পোর্শন নিয়ে আমি হাত দিয়ে একটু গোল করে নিচ্ছি, তারপর একটু চ্যাপটা শেপ দিয়ে নিব। আর বিস্কিটের শেপটা আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবেই দিতে পারেন। আমি একটা কাঁটা চামচের সাহায্যে উপরে একটু প্রেস করে নিচ্ছি, এতে উপরে সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। তারপরে 2 সাইড দিয়ে হাত দিয়ে একটু পাতার মতো করে নিচ্ছি। এভাবে পাতার মতো ডিজাইন করে নেওয়ার পরে উপরে খুব সামান্য একটু চিনি ছিটিয়ে দিচ্ছি, এতে বিস্কিটটা দেখতে অনেক বেশি ভালো লাগবে। তবে আপনারা দিতে না চাইলে না দিলেও চলবে। একইভাবে আমি বাকি সবগুলো বিস্কিট তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে বেক করে নেওয়ার পালা। একটা বেকিং ট্রের ওপরে আমি বাটার পেপার লাগিয়ে নিয়েছি, আর এর ওপরে বিস্কিটগুলোকে সাজিয়ে নিচ্ছি। আমি বেক করে দেখাচ্ছি, তবে চাইলে কিন্তু আপনারা এই বিস্কিটগুলোকে তেলে ভেজেও তৈরি করে নিতে পারেন। একটু গ্যাপে গ্যাপে দিতে হবে, যেহেতু বিস্কিটটা বেক হওয়ার পরে আরও কিছুটা বড় হয়ে যাবে। আজ বিস্কিটগুলো আমি চুলায় তৈরি করে দেখাচ্ছি, আপনারা চাইলে কিন্তু ওভেনে এটাকে বেক করে নিতে পারেন। চুলায় একটা মোটা তলানিযুক্ত প্যান আমি 10 মিনিটের জন্য প্রিহিট হতে রেখে দিয়েছিলাম। এখন বিস্কিটের ট্রেটা বসিয়ে দিচ্ছি, আর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে মোটামুটি লোতে রেখে 15 থেকে 20 মিনিটের মতো বেক করে নিতে হবে। ঢাকনায় কোনো ছিদ্র থাকলে ছিদ্রটাকে অবশ্যই বন্ধ করে নিতে হবে। বিস্কিটের সাইজ এবং চুলার আঁচের উপরে নির্ভর করে টাইমটা কিছুটা কম বেশি লাগতে পারে। আমি 20 মিনিটের মতো এটাকে বেক করে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি, আর একটু দেখিয়ে দিচ্ছি এগুলো কতটা মুচমুচে হয়েছে। বিস্কিট দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটাতে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এটা যখন কাউকে তৈরি করে খাওয়াবেন সে কিন্তু বুঝতেই পারবে না যে আপনি এটা বাসায় তৈরি করেছেন। এভাবে বাড়িতে রেসিপিটি ট্রাই করতে পারেন, আর যদি এভাবে ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।